এই বাড়ি থেকে বাজার নিলাম, টমেটো সঙ্গে পটল, শসা নিয়েছি, আর এই যে পাতিলেবু, 5টা পাতিলেবু 10 টাকা। আর এই যে এগুলো চেনো কিনা জানি না, কুদরি বলে। আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। চারাপোনা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছগুলো ভাজা করে রেখেছি। ঝোলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি, ফুটছে, কিছুটা ফোটার পর নামিয়ে নেব।